নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা কোচাবাড়ি বিএসএফ ক্যাম্পে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবির। আজকের এই শিবিরে সীমান্ত এলাকার বাসিন্দারা তাদের স্বাস্থ্য পরীক্ষা করেন। সীমান্ত রক্ষী বাহিনীর পক্ষ থেকে আজাদী কা অমৃত মহোৎসব পালন করা হয়। উপস্থিত ছিলেন ডক্টর মলিন মালিয়া সহ বিএসএফের বরিষ্ঠ আধিকারিক সহ স্থানীয় বাসিন্দারা। 72 নম্বর ব্যাটালিয়ন পাঞ্চিপাড়া বিএসএফ আধিকারিক বি কে সিংহ বলেন, রাত পোহালেই 15ই আগস্ট সীমান্তরক্ষী বাহিনীর করা নজরদারি টহল বর্ডার এলাকা জুড়ে চলছে। এর মধ্যেই 72 নম্বর ব্যাটালিয়ন কোচাবাড়ি বিএসএফ ক্যাম্পে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিএসএফ জওয়ান সহ স্থানীয় লোকজনরা রক্তদান শিবিরে রক্তদান করেন। বিএসএফ জওয়ান সহ বর্ডার এলাকায় লোকজনেরা স্বাস্থ্য চিকিৎসা করাতে অনেক দূরে যেতে হয়, তাই 15ই আগস্ট উপলক্ষে বিএসএফ ক্যাম্পে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয়। এতে খুশি বর্ডার এলাকার লোকজন সহ বিএসএফ জওয়ানরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট, বর্তমানের কথা। এখানে আমরা ওষুধ নিতে আসছি। এখানে আমরা দাঁত পেটের কেউ মাথার কেউ জ্বরের না বছর বছরে হয় এই ক্যাম্পে। হ্যাঁ, ডাক্তার আসছে সবাই তো আসছে যে ভালোই কাজ হচ্ছে আছে। রাশাগোয়া কত? 4-5 কিলোমিটার দূর। 4-5 কিলোমিটার এটা আমাদের সুবিধার জন্য করেছে। হ্যাঁ, ডক্টর মিলন ওয়ালিয়া यहाँ पे आए हैं, गाँव के लोगों को देख रहे हैं, फ्री में दवाई बांट रहे हैं, हेल्थ चेकअप हो रहा है, एमडी मेडिसिन आए हैं, साथ में आई स्पेशलिस्ट आए हैं, हम अपने साथ इन्वेस्टिगेशन लैब इन्वेस्टिगेशन कर रहे हैं, ब्लड टेस्ट हो रहे हैं, फ्री में मेडिसिन है, सारी फुल बॉडी चेकअप हो रहा है, जिसको जैसी दिक्कत है उस हिसाब से दवाई दी जा रही है। बड़ा अच्छा है कि 15 अगस्त पर इतना अच्छा प्रोग्राम करवा रही है 72 बटालियन बीएसएफ से। ज्वाइन किया है मैंने, इसी साल ज्वाइन किया बीएसएफ को और मैं पहली बार ही कर रही हूँ। कितने आदमी है अभी? हो गए होंगे 80 के आसपास तो हो गए। ठीक लग रहा है, यहाँ के लोगों को देख रहे हैं, समझ में आ रहा है कि यहाँ के लोगों को क्या दिक्कत आती है। ज़्यादा करके जो लोग हैं इनको जैसे इचिंग की प्रॉब्लम है, स्केबीज का प्रॉब्लम है, खारिश खुजली का, बैक एक होती है क्योंकि फीमेल्स जो हैं वो खेतों में काम करती हैं, बैक एक का प्रॉब्लम है और कमज़ोरी है। कुछ बच्चे भी देखे जो थोड़े ऐसे लगे जैसे मानसिक विकलांग हैं, तो एनजीओ वाले आ रखे हैं बच्चों के लिए, तो उनको उनके पास भेजा गया है कि वो उनकी हेल्प करें कि वो आगे जाके अपना चेकअप करवा सकें। मेरा नाम बी के सिंह है और मैं 72 बटालियन सीमा सुरक्षा बल पांजीपाड़ा में, और मैं अभी यहाँ पे महेश गांव में मैं तैनात हूँ। केलाडांगी मेरा आउटपोस्ट है। तो सर आपके लिए आप क्या क्या? देखिए, सबसे पहले तो कल हमारा 75वां स्वतंत्रता दिवस है और उस स्वतंत्रता दिवस के अवसर पे या इसे भी हमारी धर्म जो है, हम सैनिक हैं, मेरा धर्म है हमारे देश के अंदर रहने वाले जितने भी नागरिक हैं
किसी भी मजहब के हो, उनके सच्चे दिल से, सच्ची निष्ठा से, पराकाष्ठा से सेवा करना और अपनी ईमानदारी से अपनी ड्यूटी को अंजाम देना। जैसे कि आज विदित है, आज 14 जनवरी है, सॉरी 14 अगस्त है, और आज हमारा देश कल 75वां स्वतंत्रता दिवस मना रहा है। इस अवसर पे हमारे सीमा सुरक्षा बल में रक्तदान का शिविर लगा हुआ है। सुरक्षा से कोई भी कार्मिक अपना रक्त दे सकता है। तो रक्तदान जो है, हम तो अपना 24 घंटा ही देश के लिए हम समर्पित हैं, मेरा कर्म मेरा धर्म देश के प्रति समर्पण भाव ही है। लेकिन रक्त देने से अगर किसी भी आम नागरिक की, कोई भी जनता हो, अगर उसकी जान हमारी एक बूंद रक्त से बच जाती है, तो इसमें हमारी कितनी बड़ी अपार खुशी मिलती है और बड़ी हर्ष की बात है कि हमारी एक एक बूंद से हमारे देशवासियों को बल मिलेगा, उसकी जान बचेगी। অনুষ্ঠানটি নিবেদন করছে। আমার চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠলো রাঙা হয়ে, আমি চোখ মেললাম আকাশে, জ্বলে উঠলো আলো। চিরদিনই অভিনেত্রী হতে চেয়েছিলাম, স্বীকৃতিও পেলাম, সময়ের সাথে দায়িত্ব বাড়লো, সাজ বদলালো, কিন্তু সোনা আজও একই রয়ে গেল। পরম্পরার অলঙ্কার গয়না যা সর্বক্ষণের, শিবম জুয়েলারি হাউস, রায়গঞ্জ এবং কালিয়াগঞ্জ। শিবম, প্রতি মুহূর্তে উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের। নতুন নয় কিন্তু নতুনের মতো চমক এনে দেয় প্রদীপ সব ফ্যাক্টরি ডিটারজেন্ট পাউডার আর সাবান। প্রদীপ সবুজ টগর সবই জামা কাপড়ের চমক আনে এবং অন্যকে চমকে দেয়। বাংলার ঘরে ঘরে উজ্জ্বলতার চমক এনে দিয়েছে প্রদীপ সোপ ফ্যাক্টরি ডিটারজেন্ট পাউডার ও সাবান। প্রদীপ সোপ ফ্যাক্টরি ডিটারজেন্ট পাউডার ও সাবান। প্রদীপ সোপ ফ্যাক্টরি, হসপিটাল পাড়া, কালিয়াগঞ্জ। রথ চলেছে স্বর্ণপথে, রথযাত্রার এই পূর্ণ লগ্নে অরিন্দ জুয়েলার্স নিয়ে এলো আপনাদের জন্য বিশেষ রথযাত্রা অফার। 22+5% ছাড় সোনা ও হীরের গয়নার মজুরিতে, আরো 10% ছাড় হীরের মূল্যের ওপর। অফারটি চলবে 27 জুন থেকে 16ই জুলাই 2022 পর্যন্ত। অরিন্দ জুয়েলার্স। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের জীবন শিখা এক্সরে ক্লিনিক আপনাদের জন্য নিয়ে এসেছে অত্যাধুনিক পরিষেবা। আপনি এখানে এসে ডিজিটাল এক্সরে, ডিজিটাল ইসিজি ও রক্ত পরীক্ষা করতে পারবেন দ্রুততার সাথে। অভিজ্ঞ ডক্টরদের সমন্বয়ে আপনার সমস্ত রিপোর্ট দ্রুত এখান থেকে আপনাকে দেওয়া হবে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ হাসপাতাল রোড, উত্তর দিনাজপুর। আমাদের যোগাযোগ নম্বর 9382580020 অথবা 9733236724। ঘরকে সাজিয়ে তুলতে বিভিন্ন ধরনের ফার্নিচার একেবারে সুলভ মূল্যে আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, বুক ক্যাবিনেট, আলনা সহ আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন ফার্নিচারের সম্ভার। এছাড়াও একই ছাদের নিচে পেয়ে যাবেন ইলেকট্রনিকের বিভিন্ন সামগ্রী, যেমন এলইডি টিভি, এসি, ফ্রিজ, মাইক্রো ওভেন, ওয়াশিং মেশিন। এর পাশাপাশি আমাদের শোরুমে পেয়ে যাবেন প্লাস্টিকের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী একেবারে সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, বিশেষ কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় অফার। তবে আর দেরি কিসের, যে কোনো প্রয়োজনীয় সামগ্রী স্বল্প মূল্যে নিজের করে নিয়ে যেতে আজই চলে আসুন আমাদের শোরুম কৃষ্ণ ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। আমাদের ঠিকানা মহেন্দ্রগঞ্জ, রাজীব গান্ধী পৌরভবন, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের যোগাযোগ নম্বর 9932313260 অথবা 7908746906।
ভারতীয় জনতা।